স্পেশাল মক টেস্ট সিরিজে ক্লাসটি দেখুন এবং নিজের সফলতা নিশ্চিত করুন। সম্পূর্ণ বাংলা ভাষা আলোচনা। SLST KPWP স্পেশাল পার্ট 1, 2, 3, 4, 5 যে সিরিজগুলি আমাদের আপলোডেড হয়েছে, ক্লাসগুলো অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। আর পার্ট 6-এ সবাইকে স্বাগত। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব নাও। এই পর্বের প্রথম কোয়েশ্চেনটি দেখে নেওয়া যাক। খড় জলে মৃদুকরণের অর্থ হচ্ছে জল থেকে Ca+2 এবং Mg+2 এবং সাথে Fe+3কে দূরীকরণ। জৈব সার ধীরে ধীরে নাইট্রোজেন ত্যাগ করে। থাইরয়েড চিকিৎসায় ব্যবহৃত হয় আয়োডিন 131। উভধর্মী অক্সাইড গঠন করে অ্যালুমিনিয়াম, জিঙ্ক এবং কপার। প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় হচ্ছে সোনা, গোল্ড। ঝাল সংকর ধাতুর মৌলিক উপাদান লেড এবং টিন। ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম। অজৈব গ্রাফাইট হচ্ছে Bn। নেক্সট, প্রথম ভারতীয় নোবেল প্রাপক তথা এশিয়ার মধ্যে প্রথম 1913 সালে ফর গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। অ্যালডল বিক্রিয়ায় অংশগ্রহণ করে থাকে CH3COCH3। প্রথম তাপমাত্রা ও চাপে 1 গ্রাম মৌলে গ্যাসের আয়তন 22.4 লিটার। ধাতব পরিবাহী তড়িৎ রোধাঙ্ক তাপমাত্রার সঙ্গে বৃদ্ধি পায়। গ্রিনহাউস গ্যাস নয় সেটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস। গ্রিনহাউস গ্যাসগুলি হচ্ছে মিথেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প। সবুজবিহীন গাছ হচ্ছে ফাঙ্গি। পৃথিবীর স্ক্যাভেঞ্জার হিসাবে পরিচিত অ্যালগি। নেক্সট, যে পদ্ধতিতে দুটো গাছের ভালো দিকগুলি যুক্ত হয় তাকে বলা হয়ে থাকে গ্রাফটিং। সায়ানোকোবালামিন হচ্ছে ভিটামিন B12-এর রাসায়নিক নেম। সূর্যের অভিমুখে সূর্যমুখী গাছের বেঁকে থাকাকে বলা হয়ে থাকে ফটোনেস্টি। কিডনির পরিস্রবণ যন্ত্র সেটি হচ্ছে নেফ্রন। চীন পাকিস্তান অধিকৃত কাশ্মীর দিয়ে একটি নতুন বাণিজ্য পথ উন্মুক্ত করেছে, যেটার নাম হচ্ছে গদর বন্দর। মানব শরীরে খুব সম্প্রতি একটি নতুন পতঙ্গ আবিষ্কৃত হয়েছে যার নাম হচ্ছে মিজেন্টারি। সবচেয়ে প্রাচীনতম সায়েন্স ফিকশন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড হুগো পুরস্কার। রামন ম্যাগসেসে পুরস্কার প্রথম দেওয়া শুরু হয় 1958 সালে। ইউনেস্কো পৃথিবীর রাজধানী বলে অভিহিত করেছিল 2017 থেকে 19 সালটিকে, সেটা হচ্ছে আবুধাবির শারজাহ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম বাণিজ্য কুঠির স্থাপন করে সুরাট। গদর পার্টি হচ্ছে সান ফ্রান্সিসকোতে তৈরি করেন লালা হরদয়াল, USA সান ফ্রান্সিসকোতে 1913 সালে। অধীনতামূলক মিত্রতা নীতি লর্ড ডালহৌসির আমলে চালু হয়েছিল। কৌলিন্য প্রথা বাংলায় প্রবর্তন করেন বল্লাল সেন। আগ্রা দুর্গ নির্মাণ করেন আকবর। হিন্দু মেট্রোপলিটন ইনস্টিটিউট বিদ্যাসাগর, বর্তমান নাম বিদ্যাসাগর কলেজ। ইলবার্ট বিল প্রবর্তনের সময় ভাইসরয় ছিলেন লর্ড রিপন। 1857 সালে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কানপুর থেকে নানা সাহেব। ইন্ডিয়ান মেরর পত্রিকার সম্পাদক কেশবচন্দ্র সেন। অতীশ দীপঙ্কর ছিলেন পাল বংশের শাসক। ICDS এর ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। এর সুবিধাভোগী হলো কারা? যারা 0 থেকে 6 বছরের শিশু, একই সাথে অন্তঃসত্ত্বা মহিলা এবং স্তন্যদায়িনী মাতা বা মা। দ্বিকক্ষ আইনসভা ভারতবর্ষে এই মুহূর্তে কর্ণাটক, বিহার, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং উত্তরপ্রদেশ, এই 6টি রাজ্য রয়েছে। ভারত ছাড় আন্দোলন 1942 সালের 8ই আগস্ট শুরু হয়েছিল। সাইমন কমিশন ভারতে আসে নভেম্বর 1927 সালে। দক্ষিণ ভারতের অসহযোগ আন্দোলনের মুখ্য এবং প্রসিদ্ধ নেতা ছিলেন ধীরু ভিকা।
নেক্সট, খেদা এবং চম্পারণ আন্দোলনের প্রবর্তক ছিলেন গান্ধীজি 1917 সালে বিহারের চম্পারণে। ব্রিটিশ দ্রব্য সামগ্রী বয়কটের প্রথম প্রস্তাবক যিনি ছিলেন তিনি হলেন কৃষ্ণকুমার মিত্র। তার সঞ্জীবনী পত্রিকার মধ্য দিয়ে তিনি এটি বিরোধিতা করেছিলেন। ভারত সভা 1876 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রতিষ্ঠা করেন কলকাতায়। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, এটি নীল চাষিদের অবস্থা সংক্রান্ত বিষয়ে একটি লিখিত। বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস থেকে এটি নেওয়া হয়েছে। ডেকান এডুকেশন সোসাইটি, এটি প্রতিষ্ঠা করেন জি আগারকার। নেক্সট, আলিগড় আন্দোলনের প্রবর্তক ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। আর্য সমাজ প্রতিষ্ঠিত হয় 1875 সালে স্বামী দয়ানন্দ সরস্বতীর উদ্যোগে। পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠা করেন বাল গঙ্গাধর তিলক। ন্যূনতম যে সুদের হার যার কমে ব্যাংক ঋণ দিতে পারে না তাকে বলা হয়ে থাকে বেস রেট। কেন্দ্রীয় সরকারের ভর্তুকি সর্বোচ্চ অংশ দিয়ে থাকে ভারতবর্ষে খাদ্য ক্ষেত্রে বা খাদ্যের জন্য। জিএসটির সর্বোচ্চ যে বস্তু সামগ্রী বা দ্রব্য সামগ্রীতে নেওয়া হয়ে থাকে সেটা হচ্ছে পানীয়। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার 2011 সেন্সাস অনুযায়ী সবথেকে বেশি হচ্ছে পূর্ব মেদিনীপুর। উত্তরাখণ্ডের সরকারি ভাষা সংস্কৃত। দেশ বিভাগের বহুমুখী মানবিক দুর্দশার কাহিনী যে ফিল্মে বিধৃত রয়েছে সেটি হচ্ছে বলরাজ সাহানির গরম হাওয়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন ফ্রেন্ডস, ভারত ছাড়ো আন্দোলনের বিরোধী নেতা ছিলেন মানবেন্দ্রনাথ রয়। সপ্তম তপশিলের অন্তর্ভুক্ত বিষয় হচ্ছে অরণ্য। ন্যাশনাল ইনস্টিটিউট ফর ট্রান্সফর্মিং ইন্ডিয়া, যেটি নীতির সম্পূর্ণ রূপ, যেটি তৈরি হয়েছে 2015 সালের 1 জানুয়ারি। মানব উন্নয়ন সূচি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স নির্মাণ করে প্রথম পাকিস্তানের মেহবুল হক। সরকারি ব্যয় হিসাবে বিবেচিত হবে না সরকারি প্রতিষ্ঠানের ব্যয়। ভারতের সর্বোচ্চ শতাংশ বনভূমি রয়েছে, সেক্ষেত্রে রাজ্য হিসাবে মিজোরাম প্রায় 86%, এবং রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে যদি ধরা হয় লাক্ষাদ্বীপের 90% অঞ্চল বনভূমি রয়েছে, এবং মোট আয়তনের দিক থেকে সবথেকে বেশি বনভূমি রয়েছে মধ্যপ্রদেশ। শুধুমাত্র কেন্দ্রীয় সরকার প্রদত্ত কর, এটি হচ্ছে খবরের কাগজ এবং বিজ্ঞপ্তি কর। এগুলো হচ্ছে শুধুমাত্র কেন্দ্রীয় সরকার দ্বারা এই কর আদায় করে থাকে। টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত বাঁকুড়ার বিষ্ণুপুর। সুন্দরী গাছের বিজ্ঞানসম্মত নাম হেরাটেরিয়া মাইনর। টোটোরা বসবাস করে, টোটো উপজাতি। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় টোটো পাড়া বলে একটি পাড়া রয়েছে। যে সমুদ্র স্রোত এল নিনো নামে পরিচিত সেটি হচ্ছে হামবোল্ড স্রোত। স্থলসীমা দ্বারা আবদ্ধ নয় পৃথিবীর একমাত্র সমুদ্রটির নাম হচ্ছে শৈবাল সাগর। স্থলভাগ এবং জলভাগের মধ্যে সংযোগ বাস্তুতন্ত্রটির নাম হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য স্থলভাগ এবং জলভাগ এই দুই বাস্তুতন্ত্রের মধ্যে সংযোগ রক্ষা করে। 1956 সালে পুরুলিয়া জেলার জন্ম হয়েছিল। যে অংশটি ভেঙে সেটা হচ্ছে তৎকালীন বিহারের মানভূম অংশ বা মানভূম জেলা। ভারতের সর্বোচ্চ চা চাষ আসামে। প্রথম এখান থেকেই ভারতবর্ষের চা চাষের আবির্ভাব বা শুরু হয়। ভারতে যে ধরনের কফি বেশি উৎপন্ন হয় সেটা হচ্ছে অ্যারাবিকা কফি। কফি উৎপাদনে প্রথম কর্ণাটক। বহুমুখী নদী পরিকল্পনা দামোদর উপত্যকা ডিভিসি। তো ফ্রেন্ডস, এই ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর প্রশ্নগুলি খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, শেষ পর্যন্ত দেখুন। আর কোনো জায়গায় কোনো রকমভাবে ভুল থাকলে কমেন্ট করুন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।